হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে আমরা শুরু করছি নতুন আরেকটি গল্প। গল্পটির নাম চিতাবাঘ ও মানুষ। তো চলো শুরু করা যাক গল্পটা। একবার এক বিড়াল এক চাষির ঘর থেকে গোশত চুরি করে খেলে চাষি লাঠি নিয়ে একে তাড়া করলো। বিড়াল গ্রাম ছেড়ে জঙ্গলে পালালো। অন্যদিকে এই জঙ্গলে ঘোরাঘুরি করছিল এক চিতাবাঘ। সে ঘুরতে ঘুরতে চোখের সামনে দেখতে পেল বিড়ালকে। বিড়াল দেখতে ছিল চিতাবাঘেরই মতো, কিন্তু সে চিতাবাঘকে দেখে ভয় পেয়ে গেল এবং পালাতে চাইল। চিতা বিড়ালকে ডেকে বলল, এই কে রে, দাঁড়া তো দেখি তোকে। বিড়াল ভয়ে জড়সড় হয়ে বলল, মিউ। চিতা বলল, আহ, কি করুণ মরমে আওয়াজ বেচারার। কিরে, তুই কি আমাদের জাতির নস? তাহলে তো শরীরটা এত ছোটখাটো ও শীর্ণকায় কেন? কথা বলারও দেখছি জোর নেই তোর গায়ে। কেন ভয় পাচ্ছিস? কেন তোর এই দুর্গতি দুরবস্থা? আমাদের পরিবারের লোকদের তো এরকম হওয়ার কথা নয়। কি হয়েছে বল তো শুনি তোর। বিড়াল যখন দেখলো তার এক দরদি ও সহমর্মী পাওয়া গেছে, তখন তার দুঃখের পেয়ালা থেকে উতলে উঠল এবং ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে কান্না জড়ি দিয়ে বলল, জানো না কি দারুণ মুসিবতেই না পড়েছি। চিতা বলল, কাঁদিস নে, কান্নার কি আছে? কান্না তো দুধের বাচ্চাদের। সব খুলে বল তো শুনি, কি মুসিবত হলো তোর? কোন শক্ত দুশ্মনের হাতে পড়েছিস যে তার সাথে এরকম পারিস নে? বিড়াল বলল, হায়, দুশ্মন যদি হতো তবে কতই না ভালো হতো। দুশ্মন তো ওদের কাছে কিছুই না। জানেন তো, কুকুর হচ্ছে দুশ্মন, তার কাছ থেকে পালানো যায়, কিন্তু আমাদের যত ভোগান্তি সব বন্ধুদের কাছ থেকে আসে। চিতা বলল, বুঝলাম না, কে তোর বন্ধু শুনি? বিড়াল বলল, মানুষ। চিতা বলল, মানুষ? মানুষ আবার কি ধরনের বস্তু? আমার তো এত বয়স হলো তার নাম শুনিনি। আসলে তোরা মানুষের সাথেই বা কেন দোস্তি করতে যাস? বিড়াল বলল, আল্লাহর কসম, উপায় নেই। আমরা বন জঙ্গল থেকে বিতাড়িত হয়ে গৃহপালিত পশু হয়ে গেছি। গ্রামগঞ্জে শহর এখন আমাদের বসবাস। মানুষদের সাথে জীবন কাটানোর অভ্যাস হয়ে গেছে। তবে এসব মানুষ খুবই ভয়ঙ্কর। দোস্ত দুশ্মন ওরা বোঝে না। একদিন আমাদের ধরে নিয়ে যায় বাড়িতে ইঁদুর ধরার জন্য। তখন আমাদের খুব আদর কদর, কিন্তু অন্যদিকে ইঁদুর না থাকলে ঘর থেকে যদি কোনো কিছু নিয়ে যায়, অমনি ওদের চোখ খারাপ হয়ে যায়। গল্পটির প্রথম পর্ব এখানেই শেষ। দ্বিতীয় পর্ব দেখার সবাইকে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Nice tiger, nice elephant.
feel love. Nice animals. Just very cool, very nice. We feel love in my heart with see this animal. Wow, wow, wow. Nice animal. У кенгуру So colorful, nice animals. Cats, dog. Wow, nice bird. Nice animal. So sweet. Now tiger. Nice elephant. Wow, it's nice. It's nice. So nice. Ôi trời ơi, ôi trời ơi, ôi trời ơi.